শর্ত ছিল যে যেই দিব্য তলোয়ারটি বাইরে বের করবে সে অসীম শক্তি পাবে এবং সেই নতুন রাজা হবে। কিন্তু বছরের পর বছর ধরে কেউ এই তলোয়ারটিকে নাড়াতেও পারেনি। যখন রানী এই রহস্যময় তলোয়ারের কথা শুনলেন তখন তিনি সঙ্গে সঙ্গে একটি প্রতিযোগিতার আয়োজন করলেন। ঘোষণা করা হলো যে যেই তলোয়ারটি বাইরে বের করবে রানী তার সাথেই বিয়ে করবেন। এই খবর পুরো রাজ্যে আগুনের মতো ছড়িয়ে পড়ল। প্রতিযোগিতার দিন বিশাল ভিড় জমে গেল। প্রথমে এক ধনী ব্যক্তির অহংকারী ছেলে এগিয়ে এলো। তার বিশ্বাস ছিল যে সে যেমন টাকা দিয়ে এখন পর্যন্ত সবকিছু পেয়েছে তেমনি এখানেও তারই হবে। কিন্তু যেই সে তরোয়ালটি স্পর্শ করলো একটি জোরালো বিদ্যুতের ধাক্কা তাকে লাগলো এবং সে সেখানেই অজ্ঞান হয়ে গেল। সে আয়োজকদের বিরুদ্ধে তলোয়ারে কারেন্ট দেওয়ার অভিযোগ করলো কিন্তু কেউ তার কথায় কান দিল না। এরপরে একজন যুবতী জাদুকর নিয়ে এলো। সে রানীকে মন থেকে ভালোবাসতো এবং তাকে বিয়ে করতে চাইতো। সে তার সমস্ত জাদুশক্তি একত্রিত করলো এবং ধীরে ধীরে তলোয়ারটিকে টানতে শুরু করলো। তলোয়ার কিছুটা বাইরে এলো, তারপর দ্রুত আবার ভেতরে চলে গেল। ধনী লোকটি এটা দেখলো এবং বিশ্বাস করতে শুরু করলো যে দিব্য প্রাণীর শক্তি আছে। তখনই একজন যুবক তপস্বী সামনে এলো। নিজের সব শক্তি কাজে লাগিয়ে তলোয়ারটিকে প্রায় 8 ইঞ্চি বাইরে টানতে সফল হলো। যখন সে তার সাফল্যের আনন্দ নিচ্ছিল তখনই 80 বছরের এক বৃদ্ধ লোক সামনে এলো। জানা গেল যে বৃদ্ধ মানুষটিও রানীকে বিয়ে করতে চাইতেন। তিনি আত্মবিশ্বাসের সাথে একটি মন্ত্র বললেন, তারপর তলোয়ারটির উপর হাত রাখলেন। ধীরে ধীরে তিনি তলোয়ারটিকে পুরোপুরি বাইরে বের করে নিলেন। ভিড় শূন্য হয়ে গেল, কিন্তু তখনই তলোয়ার থেকে এক ভয়ঙ্কর শক্তি বের হলো এবং বৃদ্ধ লোকটি মাটিতে পড়ে গেলেন। তার মুখ থেকে রক্ত বের হতে লাগলো। পাশে দাঁড়ানো একজন লোক তাকে বাঁচানোর জন্য জরুরি নম্বরে ফোন করতে যাচ্ছিল, কিন্তু বৃদ্ধ হার মানতে রাজি ছিলেন না। লোকটি তাড়াতাড়ি তলোয়ারটি তুলে বৃদ্ধের হাতে দিল, কিন্তু বৃদ্ধ অবিশ্বাস নিয়ে তার দিকে তাকাতে থাকলেন। তারপর অজ্ঞান হয়ে গেলেন। এবার সবার চোখ সেই সাধারণ দেখতে লোকটির দিকে স্থির হলো এবং তাকে জিজ্ঞাসা করতে লাগলো যে সে কিভাবে তলোয়ারটি বের করলো। লোকটি হতভম্ব ছিল এবং বারবার তলোয়ার বের করে দেখাতে লাগলো। যেই রানী এই দৃশ্য দেখলেন তিনি সঙ্গে সঙ্গে মঞ্চে এলেন এবং হাসতে হাসতে ঘোষণা করলেন যে এই হলো তার হবু রাজা।